আমরা একটা নতুন ব্লেন্ডার কিনেছি, কিয়াম ব্র্যান্ড। দ্য ট্রাস্টেড নেম ইন হোম অ্যাপ্লিয়েন্স। 1 year ওয়ারেন্টি, 750 ওয়াটস, বিএল 1000, মিক্সার গ্রাইন্ডার 4 in 1। এদিকে একটি কালার আর অপর দিকে আরেকটি কালার আছে। এটা হচ্ছে সাদা কালার। তো দেখা যাক আমাদেরটা কি কালার। এটা হচ্ছে সাদা কালার। এখানে একটি কি আছে দেখি। এখানে এই এই হচ্ছে কিয়াম ব্র্যান্ডের ব্লেন্ডার, মিক্সার গ্রাইন্ডার। এটি হচ্ছে নিয়মাবলী আর এটি হচ্ছে ওয়ারেন্টি কার্ড। ওয়ারেন্টি শর্তাবলী: বিক্রয়ের তারিখ হতে পরবর্তী 1 বছর পর্যন্ত শুধুমাত্র উৎপাদনজনিত ত্রুটির কারণে নষ্ট হলে আমাদের অনুমোদিত টেকনিশিয়ান বা সার্ভিস সেন্টার থেকে সম্পূর্ণ বিনা খরচে মেরামত করা যাবে। ওয়ারেন্টির সময়সীমা অতিক্রমের পর শুধুমাত্র স্পেয়ার পার্টসের মূল্য পরিশোধ করে আমাদের অনুমোদিত টেকনিশিয়ান বা সার্ভিস সেন্টার থেকে মেরামত করা যাবে। এখানে আরও কিছু আছে। নিম্নোক্ত কারণে নষ্ট হলে ওয়ারেন্টি দাবি করা যাবে না। দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। তো দেখি এটার মধ্যে কি আছে। এটা হচ্ছে জুসের জন্য। অনেক বড় জগ। এখানে আরেকটি বক্স দেখা যাচ্ছে। এখানে আরো জগ আছে। তিন, 5টি। এই হচ্ছে 4 in 1। এই হচ্ছে 1 আর এই হচ্ছে 4। জুসের জন্য একটি জগ, আরও একটি জগ অনেক বড় সাইজের। এটা হচ্ছে মশলার জন্য, শুকনা মশলা, এটা ভেজা মশলা, এটা শুকনা মশলা। এটা হচ্ছে শুকনা মশলার জন্য, এটা হচ্ছে ভেজা মশলার জন্য গুঁড়া করা। খুব শক্তিশালী এবং হেভি গ্রাইন্ডার। এখানে দেখতে পাচ্ছেন একটি কালার। আমাদের হচ্ছে মূলত এই কালারটি, খুব সুন্দর একটি কালার, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ। সাথে একটি চামচ আছে। হ্যাঁ, এটা তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি
ভালো লাগবে গ্রাইন্ডারটি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।